একদিন নবীজির দুধমাতা হযরত হালিমা ছাগল শিয়াল এসে ধরে নিয়েছে। ছাগল ধরে নিয়ে যাওয়ার কথা শুনে হযরত হালিমা উদাস হয়ে যান। দুধমাতা হালিমাকে উদাস দেখে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের দিকে রওনা দেন। জঙ্গলে গিয়ে নবীজি আওয়াজ দিলেন, সব জানোয়ার একত্রিত হয়ে যাও। সব জানোয়ার আমাদের নবীর পায়ের কাছে চলে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানতে না এটি হালিমার ছাগল? শিয়ালটি বলল, আপনি অনেকদিন হলো জঙ্গলে আসেন না, এই কারণে আমরা ছাগলটিকে ধরে নিয়ে এসেছি যাতে আমরা আপনার দিদার করতে পারি। এ কথা বলে সব জানোয়ার সিজদায় লুটিয়ে পড়ল। তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হালিমার ছাগল নিয়ে জঙ্গল থেকে ফিরে এলেন। আমাদের নবীজির প্রেমে সারা দুনিয়ার মখলুকাত মাতোয়ারা ছিল।